এটা হলো $10,000 সুশি, আর এটা $10 সুশি। দেখা যাক বিড়াল কোনটা খেতে পছন্দ করে। ও ওকে, $10 খেলোই না। এবার ও $10,000 রোলের গন্ধ শুকছে। ওর মনে হচ্ছে এটা পছন্দ হয়েছে। আরে দেখো, এটাও পাশে আছে তো। এটা আমি করলাম, রোলটা আমি সরালাম। এ এখন পৃথিবীর সবথেকে হ্যাপিয়েস্ট ক্যাট, তাই না? হ্যাঁ, সব থেকে বাজে ব্যাপার হলো আমার ক্যাটও নয়, আর ও $10,000 সুশি দিয়ে ডিনার করলো। আইরিস, তোমার কি রায়? Nice, nice. ঠিক আছে, 10 গ্রেড তোমার পাশে থাকলে তোমার ক্যাটকে তুমি খাইয়ে দাও।